গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, ওয়েলকাম টু দ্য ওয়ে অফ সলিউশন নাম্বার 1 স্টাডি চ্যানেল অফ ওয়েস্ট বেঙ্গল। তো আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ জিকে ওয়ার্ল্ড থেকে ক্লাস নাম্বার 7 সপ্তম ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা নেক্সট জিকে প্র্যাকটিস সেট আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে একটু দেখে নাও আমাদের যে ক্লাস রুটিন আছে। আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল 7:30 থেকে দ্য ওয়ে অফ সলিউশনে, এবং বাকি যে ক্লাসগুলো হচ্ছে ক্লাস রুটিন অনুযায়ী তোমরা ফলো করবে। আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন আমাদের টেলিগ্রাম গ্রুপ দ্য ওয়ে অফ সলিউশনে দেওয়া হয়, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS একাডেমি অ্যাপ, প্রত্যেকে যারা কানেক্ট আছো প্লে স্টোর গিয়ে TWS একাডেমি সার্চ করলেই পেয়ে যাবে আমাদের অ্যাপ। সেখানে কিন্তু আমাদের নতুন কিছু ব্যাচ রয়েছে। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2, যেটা NTPCর জন্য খুবই হেল্পফুল ব্যাচ। পাশাপাশি আমাদের নতুন যে ব্যাচ শুরু হচ্ছে আগামী মাস থেকে, একদম নভেম্বরের শুরু থেকে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 4.0, অর্থাৎ এটা আমাদের এই যে ফাউন্ডেশন ব্যাচ করা হয় চতুর্থ ফাউন্ডেশন ব্যাচ হতে চলেছে, যেখানে সমস্ত পরীক্ষার একটা কম্বাইন্ড প্রস্তুতি দেওয়া হবে, যেটা তোমার WBP, যারা WBPর জন্য স্পেশালি ফোকাস করতে চাচ্ছ, বেশ কিছুদিন WBPর ফাউন্ডেশন ব্যাচ চাইছো তাদের জন্য, বা কলকাতা পুলিশ, PSCর পরীক্ষা, রেল SSC, তো এটা কিন্তু সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস করানো হবে, সাথে মক টেস্ট প্রোভাইড করা হবে। আচ্ছা, এই ব্যাচ শুরু হচ্ছে নভেম্বর থেকে এবং ব্যাচ প্রাইস রয়েছে 1800। প্রত্যেকে এই ব্যাচের ভ্যালিডিটি পাবে 1 বছর এবং 5 মাস এই লাইভ সেশন চলবে, যেখানে একটা বিষয় মনে রাখতে হবে, কম্পিটিটিভ এই জায়গায় এসে সাবজেক্ট অনেকগুলো, প্রচুর সাবজেক্ট, প্রচুর বড় সিলেবাস, যেটা শেষ করতে আমাদের সোম টু শনি প্রতি সপ্তাহে ক্লাস থাকার পরেও 5 মাস কিন্তু লেগে যাবে কমপ্লিট করতে। একদম ধরে ধরে ক্লাস করানো হবে প্রত্যেকটা বিষয় থেকে, এবং এই ক্লাসের ভ্যালিডিটি তোমরা পাচ্ছ পুরো 1 বছর, অর্থাৎ তুমি নভেম্বর মাস থেকে 1 বছর কিন্তু ভ্যালিডিটি থাকবে এই ব্যাচে। চলো যাই হোক, তো আমরা আজকের যে আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো প্রথমে সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো, MCQ প্র্যাকটিস হবে। প্রথম প্রশ্ন, মৌলিক অধিকার থেকে। মৌলিক অধিকার বলবৎ করার জন্য আদালত জারি করতে পারে কি? আদালত কি জারি করতে পারে? লেখো, আদেশ, অধ্যাদেশ, বিজ্ঞপ্তি। অনেক জায়গায় এখানে তোমরা অপশনে রিট পেতে পারো। প্রত্যেকের অপশন, যারা প্রত্যেকে দেখছো অপশন এতে অ্যান্সার করছো বেশিরভাগ। অপশনে রিট বা লেখো যেটাকে বলা হয়, সেই রিট বা লেখো জারি করে কি? আদালত। এখন প্রশ্ন হচ্ছে কোন আদালত, সুপ্রিম কোর্ট নাকি হাইকোর্ট? মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব কার হাতে আছে? প্রশ্নটা এটাও কিন্তু অনেক সময় করা হয়ে থাকে, যে মৌলিক অধিকার খর্ব হলে কেউ কোথায় যাবে? আদালতে যাবে। তাহলে মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব আছে আদালতের। আদালত বলতে আমরা সর্বোচ্চ আদালত জানি সুপ্রিম কোর্ট, এবং রাজ্য ভিত্তিক যে কোর্ট রয়েছে সেটাকে আমরা বলি হাইকোর্ট। এই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের আন্ডারে বলা হচ্ছে মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব এই কোর্টের আছে, বিচার ব্যবস্থার আছে। সুপ্রিম কোর্টে তুমি যেতে পারো আর্টিকেল 32 অনুসারে যদি মৌলিক অধিকার খর্ব হয়, আর হাইকোর্টে যাওয়া হয় 226 নম্বর ধারা অনুসারে। তাহলে এই দুটো ধারা মনে রাখতে হবে। যদি মৌলিক অধিকার কোনো ব্যক্তির খর্ব হয় সেক্ষেত্রে সে হাইকোর্টে যেতে পারে 226 নম্বর আর্টিকেলের অনুসারে, এবং সুপ্রিম কোর্টে যেতে পারে 32 আর্টিকেল অনুসারে। এবার এই যে রিট বা লেখো, এটি কটা আছে? সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কটি লেখো জারি করতে পারে? উত্তর হবে 5টি। মৌলিক অধিকার খর্বের ঘটনা ঘটলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট 5 ধরনের রিট বা লেখো জারি করতে পারে। এগুলি হলো: 1, বন্দি প্রত্যক্ষীকরণ, যেটাকে বলা হয় হেভিয়াস কর্পাস। এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ সশরীরে হাজির করা। এই অর্থগুলো কিন্তু পরীক্ষা আছে, প্রত্যেকে এই জায়গাটা একটু নোট করে নেবে।
2 নম্বর হচ্ছে পরমাদেশ, যেটাকে বলা হচ্ছে ম্যান্ডামাস। ম্যান্ডেমাস এর অর্থ উই অর্ডার। 3 নম্বর হচ্ছে প্রতিষেধ বা প্রহিবিশন, এর অর্থ হচ্ছে নিষেধ করা। 4 হচ্ছে অধিকার পিচ্ছা, কুই ওয়ারান্টো, যার অর্থ কোন অধিকারে। এবং 5 নম্বর হচ্ছে সার্টিওরারি উৎপ্রেষণ, যার শব্দ অর্থ বিশেষভাবে জ্ঞাত হওয়া। তো এই 5টি রিট কিন্তু জারি করতে পারে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। ঠিক আছে, তাহলে এই 5টি বিষয় নোট করে নেবে। এই থেকে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসে সংবিধান থেকে। ভারত সরকার ভারতরত্ন এবং পদ্মশ্রী খেতাব প্রদান করে কোন ধারার অধীনে, কোন অনুচ্ছেদের অধীনে এটা প্রদান করে? ভারতবর্ষে অসামরিক ক্ষেত্রে আমরা জানি সর্বোচ্চ সম্মান হচ্ছে ভারতরত্ন, আর সামরিক ক্ষেত্রে পরমবীর চক্র। তো ভারতরত্নের পরে আমরা জানি যে পদ্ম পুরস্কার রয়েছে। পদ্ম পুরস্কারের মধ্যে পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী আছে। তো এই যে বিভিন্ন এই যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়, আর্টিকেল 18 যেখানে পদবী গ্রহণ নিষিদ্ধকরণ বলা হয়, সেই আর্টিকেলে আরো অনেক বিষয় রয়েছে। সেই জায়গা থেকে এই খেতাব প্রদান করা হয়, মনে রাখতে হবে। তো এটা কিন্তু ভারতবর্ষের মৌলিক অধিকারের জায়গার মধ্যেই কিন্তু এই আর্টিকেলগুলো পড়ছে। আমরা জানি ভারতের মৌলিক অধিকার কটি আছে। ভারতবর্ষের যে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস আমরা বলছি, মৌলিক অধিকার সম্পর্কে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে, প্রচুর প্রশ্ন এখান থেকে হয়। আর্টিকেল 12 থেকে 35, আর্টিকেল 12 টু 35, 12 থেকে 35 নম্বর আর্টিকেল পর্যন্ত মৌলিক অধিকার নিয়ে কথা বলা হয়েছে, যেটা সংবিধানের পার্ট 3-তে আছে। মৌলিক অধিকারের ধারণা এসছে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে, বা আমেরিকা থেকে ধারণা নেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন পার্টে রাজ্যপাল সম্পর্কে বলা হচ্ছে? সংবিধানের কোন পার্টে? এই পার্ট সংখ্যা বা অধ্যায় সংখ্যা কটি আছে? ভারতের যে মূল সংবিধান সেখানে বর্তমান আমরা যদি বলি পার্ট সংখ্যা কটা আছে, পার্ট বা অধ্যায় যদি আমরা বলি কটি আছে? যখন সংবিধান কার্যকরী হয়েছিল 1950 সালে তখন ছিল 22টি, বর্তমানে পার্ট রয়েছে 25টি। এই 25টি পার্টের মধ্যে কোন পার্টে রাজ্যপাল সম্পর্কে বলা হয়েছে? উত্তর কি হবে? পার্ট 6-এ, 6 নম্বর পার্টে কিন্তু বলা হয়েছে। আচ্ছা, পার্ট 1 কি আছে? পার্ট নাম্বার 1-এ আছে ভারতবর্ষের রাজ্য, ইউনিয়ন টেরিটরি, এই নিয়ে কিন্তু বলা হয়েছে, পার্ট 1। পার্ট 2-তে রয়েছে নির্দেশাত্মক নীতি, পার্ট 3-তে মৌলিক অধিকার, পার্ট 2-তে কি আছে? পার্ট 2-তে রয়েছে তোমার নাগরিকত্ব, ভুল বলা হয়েছে। পার্ট 1-এ রয়েছে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের গঠন বা ভারতের গঠন। 2 নম্বর পার্টে রয়েছে তোমার রাজ্যে তোমার কি বললাম এখানে, পার্ট 2-তে আছে, পার্ট 3-তে মৌলিক অধিকার, পার্ট 4-এর নির্দেশাত্মক নীতি, পার্ট 4-এর মৌলিক কর্তব্য রয়েছে, নাগরিকত্ব রয়েছে পার্ট 2-তে, যেটা মাঝে মাঝে গুলিয়ে যায়। যাই হোক, তো এই হচ্ছে রাজ্যপাল সম্পর্কে রয়েছে পার্ট 6-এ। পার্ট 5-এ রয়েছে কি, বা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সম্পর্কিত বিষয়গুলো পার্ট 5-এ রয়েছে, উপরাষ্ট্রপতি, এগুলো পার্ট 5-এ। অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত তা হলো কোনটি? প্রত্যেকে যারা কানেক্ট আছে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? অতি নিম্ন তাপমাত্রা মানে অনেক কম টেম্পারেচারে যে ঘটনাগুলো বা সেই সংক্রান্ত বিজ্ঞান আমরা বলি ক্রায়োজেনিক্স, অপশন সি।
যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? ব্যারোমিটার সম্পর্কিত প্রশ্ন পরীক্ষায় থাকে, বলো সঠিক উত্তর কি হবে এখানে? তো এই যে অপশনগুলো আছে, সঠিক উত্তর এখান থেকে বার করতে হবে তোমাকে। যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতাটা দ্রুত হ্রাস পায় মানে ঝড়ের সম্ভাবনা আছে, ঝড়ের সম্ভাবনা। আর যদি ধীরে ধীরে হ্রাস পায় তাহলে বলা হবে যে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে, সেক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে। তাহলে এখানে ভালো করে পয়েন্টগুলো একটু খেয়াল করো। যদি পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে হ্রাস পায়, ধীরে ধীরে হ্রাস পেলে সেক্ষেত্রে আমরা বলবো বৃষ্টির সম্ভাবনা আছে। তাহলে 1 নম্বর পয়েন্ট হচ্ছে ব্যারোমিটার যেখানে পারদ ব্যবহার করা হয়, বায়ুমণ্ডলের চাপটা দেখা হয়। হঠাৎ কোথাও যদি নিম্নচাপ হয়ে যায়, দ্রুত হ্রাস পাওয়া মানে নিম্নচাপ হচ্ছে ঝড়ের সম্ভাবনা। আমরা রিসেন্ট এই আজকের ডেটেই কিন্তু তোমরা জানো যে ডানা বলে একটা ঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে কতটা এফেক্ট করবে এখনো কিন্তু বলা যাচ্ছে না, দেখা যাক কি হয়। যাই হোক, তো এই ব্যারোমিটারের পারদস্তম্ভ দেখেই কিন্তু বোঝা হয়। বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষের স্যাটেলাইট থেকে শুরু করে বিভিন্ন এই ঝড়ের বা নিম্নচাপের পূর্বাভাসের তথ্য আমরা জানতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে কিন্তু এগুলো মেজার করা হচ্ছে এবং এখন কিন্তু অনেকটাই সঠিক। আমরা জানি আধুনিক টেকনোলজি, স্যাটেলাইট, বিভিন্ন পদ্ধতির সাহায্যে আমরা এগুলো আগে থেকে বুঝতে পারছি, তার ফলে অনেকটাই সুবিধা হচ্ছে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। যাই হোক, তো এই পারদস্তম্ভের উচ্চতা যদি দ্রুত হ্রাস পায় তাহলে ঝড়ের সম্ভাবনা হবে, ঘূর্ণিঝড় বা ঝড় সম্ভাবনা হয়। এবং ঝড় হলে ঝড়ের সঙ্গে বৃষ্টিও হতে পারে, সেটা পরের কথা, কিন্তু হঠাৎ হলে ঝড় হবেই। কিন্তু ধীরে ধীরে হ্রাস পেলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প পরিমাণ বাড়ছে, বৃষ্টির সম্ভাবনা আছে। আচ্ছা, ধীরে ধীরে যদি বৃদ্ধি পায়, ধীরে ধীরে যদি পারদস্তম্ভের উচ্চতা উঠতে থাকে, ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, তাহলে যে ঘটনাটা ঘটবে পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ কমছে বাতাসে এবং পরিষ্কার রোদুজ্জ্বল আবহাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি হঠাৎ করে বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আবহাওয়া পরিষ্কারের পাশাপাশি এটা অনেক সময় ঘূর্ণাবাতের ইঙ্গিতও দেয়। দুটো কেস হতে পারে। যদি হঠাৎ বৃদ্ধি পায় ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা, সেক্ষেত্রে আবহাওয়া উজ্জ্বল হওয়ার সম্ভাবনার পাশাপাশি ঘূর্ণাবাত হওয়ার সম্ভাবনাও থাকে। যাই হোক, তো অনেক কথা এখানে একটু সময় নিয়ে বললাম, তোমরা এইগুলো নোট করবে। আচ্ছা, হলদি নদী এটি কোন নদীর মিলিত প্রবাহ? হলদি নদীটি এটি কোন নদীর মিলিত প্রবাহ? পরীক্ষা আসা প্রশ্ন, WBCS প্রিলিমস এসেছিল একবার, প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। আপকামিং পরীক্ষায় বিশেষ করে নদ নদী রিলেটেড প্রশ্ন হতে পারে। তো এখানে সঠিক উত্তর কি হবে? হলদি নদী যদি বলি আমরা, কেলেঘাই ও কংসাবতী এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় নিম্নলিখিত কোন জেলাতে অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা উল্লেখযোগ্য পাহাড়ের মধ্যে, এটা নাম আমরা সকলেই জানি। পশ্চিমবঙ্গের পশ্চিম অংশের যে জেলাগুলো আছে, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলিতে বেশ কিছু পাহাড়ের নাম আমরা জানি, যেগুলো মনে রাখতে হবে তোমাদের। মামা ভাগ্নে পাহাড় আছে বীরভূম জেলায়। বিহারীনাথ শুশুনিয়া কোথায় আছে? আচ্ছা, এখানে আমি কটা লিস্ট তোমাদেরকে দিচ্ছি। সান্দাকফু, যেটা পশ্চিমবঙ্গের
সর্বোচ্চ শৃঙ্গ আমরা জানি। ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিক, হাইয়েস্ট পিক অফ ওয়েস্ট বেঙ্গল কি হবে? সান্দাকফু বা সান্দাকফু বলি, 3636 মিটার উচ্চতা, যেটি আছে দার্জিলিং জেলার মধ্যে, সিঙ্গালীলা পর্বতশ্রেণীর মধ্যে এটা পড়ছে। 2 নম্বরে আমরা পাচ্ছি ফালুট, এটা পাচ্ছি 2 নম্বরে। সান্দাকফু যদি আমরা 1 বলি, এটা 2, 3595 মিটার উচ্চতা, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, সেকেন্ড হাইয়েস্ট পিক অফ ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, টাইগার হিল রয়েছে, যেটি 2567 মিটার উচ্চতা, যেটি দার্জিলিং এ অবস্থিত। ঋষিলা পর্বত, এটি আছে কালিম্পং জেলার মধ্যে, 3121 মিটার উচ্চতা। আচ্ছা, এখানে যে প্রশ্নটা আমরা করেছিলাম মামা ভাগ্নে পাহাড়, মধুরখালী, এগুলো আছে বীরভূম জেলায়, একবার দেখে নাও প্রত্যেকে। শুশুনিয়া, বিহারীনাথ, এগুলো আছে বাঁকুড়া জেলাতে। জয়চণ্ডী, পাঞ্চেত হিল, ভান্ডারি, অযোধ্যা, গোরগাবুরু, বাঘমুন্ডি, এগুলো আছে পুরুলিয়া জেলাতে। বিশেষ করে অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু, যেটি হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ যদি বলে কি হবে? অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু। এটা কিন্তু পরীক্ষা এসে হচ্ছে অলরেডি, 677 মিটার উচ্চতা। তো এই যে পাহাড়গুলোর নাম লেখা হয়েছে জেলা ভিত্তিক কোথায় পড়ছে সেটা আমাদের একটু মনে রাখতে হবে। আচ্ছা, বিক্রম সারাভাই স্পেস সেন্টার, বলো বিক্রম সারাভাই স্পেস সেন্টারের পরিচালক বা ডিরেক্টর কে আছেন বর্তমানে? তো এখানে আরো একটি প্রশ্ন যদি তোমাকে আমি বলি যে বিক্রম সারাভাই স্পেস সেন্টার এটি কোন রাজ্যে পড়ছে, লোকেশনটা কোথায়? বিক্রম সারাভাই স্পেস সেন্টার যেটি আছে কেরালাতে, ত্রিবান্তপুরমে আছে, কেরালার রাজধানী ত্রিবান্তপুরম, কেরালা রাজ্যের মধ্যে পড়ছে এই বিক্রম সারাভাই স্পেস সেন্টার। এই বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর যে আছেন বর্তমানে কে হবে? কে শিবান, উন্নিকৃষ্ণন নায়ার, এস সোমনাথ। একটু অপশনগুলো ঘাটলে তুমি অ্যান্সার করতে পারবে। আমরা জানি এস সোমনাথ, তিনি বর্তমান ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরো চেয়ারম্যান রয়েছেন। কে শিবান প্রাক্তন চেয়ারম্যান ছিলেন ইসরোর। উন্নিকৃষ্ণন নায়ার, তিনি বর্তমান বিক্রম ভাই স্পেস সেন্টারের পরিচালক বা ডিরেক্টর হিসেবে নিযুক্ত আছেন। পরবর্তী প্রশ্ন, কোয়ান্টাম তত্ত্ব কে প্রদান করে? কোয়ান্টাম থিওরি কে বলেছেন বা কোয়ান্টাম থিওরির প্রবক্তা কে? সঠিক উত্তর এখানে আমরা কি বলবো? বিজ্ঞানী আইনস্টাইন, রাদারফোর্ড, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক, হাইজেনবার্গ। সঠিক উত্তর কোনটি? উত্তর হবে অপশন সি, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক। পরবর্তী প্রশ্ন, 2027 সালে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? 2027 সালে, 2023 সালে হয়েছে। 2023 সালে আমাদের ইন্ডিয়াতে হয়েছে ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেখানে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে 2027 সালে একদিবসীয় ওয়ার্ল্ড কাপ, যেটা মেন্স পুরুষদের ক্ষেত্রেই কথা বলা হচ্ছে এখানে, এটি কোথায় হবে? প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে আপকামিং ক্লার্কশিপ বলো বা অন্যান্য পরীক্ষায়। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো? উত্তর হবে সাউথ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়ে। আফ্রিকা মহাদেশের 3টি দেশে অনুষ্ঠিত হবে 2027 সালে ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? প্ল্যানিং কমিশন, যার উপর ভিত্তি করে আমরা জানি ভারতবর্ষের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল। তো সেই পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছে? প্রত্যেক অ্যান্সার করো, কি হবে সঠিক উত্তর? পরিকল্পনা কমিশন এটি গঠিত হয় 1950 সালে, তুমি জানো, বাট এখানে ডেট উল্লেখ করেছে, তোমাকে ডেট ধরে অ্যান্সার করতে হবে। তুমি 50 সাল যদি জানো, অপশন বি এবং সি এর মধ্যে হবে, অপশন এ এবং ডি এলিমিনেট করলে উত্তর হবে মার্চ মাসের 15ই মার্চ 1950 সালে প্ল্যানিং কমিশন গঠিত হয়। ঠিক আছে। আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইজি এবং এইগুলো পরীক্ষায় এইভাবেই থাকে, একদম হুবহু এইভাবে কিন্তু প্রশ্ন পেতে পারো। তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার, ভোল্ট, ওহম, কুলম। তড়িৎ প্রবাহ মাত্রা
তো কতটা তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা আমরা বলি অ্যাম্পিয়ার। কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলো, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। ভোল্ট কিসের একক? আমরা জানি বিভব প্রভেদ। বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স বা তড়িৎচালক বল। তোমাকে যদি বলা হয় স্যার তড়িৎচালক বলটা কি হবে, এই তড়িৎচালক বলের জন্যই বলা হচ্ছে একটা সার্কিটে তড়িৎ প্রবাহিত হবে, একটা বর্তনীতে তড়িৎ প্রবাহিত হবে, একটা পিছনে তো ফোর্স লাগবে, একটা বল তো লাগবেই। হ্যাঁ, আমরা যদি এই হাতে পেন আছে এটা যদি এরকম বল প্রয়োগ করে ফেলে দিই তবে পড়ছে, হয়তো হাতে থাকছে। একটা তড়িৎ চলবে, তার জন্য একটা পিছনে বল তো আছে, যেটাকে বলা হচ্ছে তড়িৎচালক বল। এই তড়িৎচালক বল আবার যদি এটাকে অন্যভাবে আমরা ব্যাখ্যা করি, যেটাকে বলা হয় বিভব প্রভেদ। দুটো বিভব, উচ্চ বিভব নিম্ন বিভব, দুটো বিভব পার্থক্য যখন থাকবে তখন একদিক থেকে আরেক দিকে তড়িৎ প্রবাহিত হবে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। যাই হোক, তো একক একই, ভোল্ট হচ্ছে একক। ওহম কিসের একক? ওহম হচ্ছে রোধের একক। রোধের একক। কুলম্ব হচ্ছে আধান, তড়িৎ আধানের একক। তড়িৎ আধান। তাহলে এই বিষয়গুলো তোমাকে নোট করে নিতে হবে, পরীক্ষা আসবে রোধ অঙ্ক। এবার বলো রোধ অঙ্কের একক কি? রোধ অঙ্ক রোধঙ্ক যার একক হচ্ছে ওহম মিটার। এটা মানে হচ্ছে ওহম মিটার। এটা হচ্ছে এসআই পদ্ধতিতে একক। আর যদি বলো স্যার সিজিএস এ কি হবে, ওহমটা ওহমই থাকবে, এখানে হবে সেন্টিমিটার, ওহম সেমি। সিজিএস পদ্ধতিতে একক, সিজিএস পদ্ধতিতে। তাহলে এই হচ্ছে একক, একই কিন্তু। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন। দুটি পরিবাহী রোধ যথাক্রমে 20 এবং 40 ওহম, তাদের যদি সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয় তুল্য রোধ কত হবে? তাহলে এই রোধের সমবায় নিয়ে এর আগে আমি বহু ক্লাসে বিভিন্ন ডেটা দিয়ে প্রশ্ন আলোচনা করেছি তোমাদের সঙ্গে। যারা সেই ক্লাসগুলো দেখেছো হয়তো তারা পারবে, যারা দেখোনি পারবে না। রোধ, রোধের সমবায়। রোধ মানে কি? এক কথায় একটা ইলেকট্রিক্যাল ফ্যান আছে, একটা বাল্ব আছে, এগুলো একটা একটা রোধ বা রেজিস্ট্যান্স আমরা বলি চলতি ভাষায়। ঠিক আছে, তো এই রোধগুলো মানে তোমার একটা বাধা। তো 20 ওহম এবং 40 ওহম আমাদের বলা হয় গৃহস্থালিতে কোন সমবায়ে বৈদ্যুতিক বিভিন্ন যন্ত্রপাতি, ইলেকট্রিক্যাল বাল্ব বা ফ্যান এগুলো লাগানো হয়, কোন সমবায়ে? উত্তর হবে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়, যাতে করে কারেন্ট সবার মধ্য দিয়ে সমান যায়, কারেন্টটা সবার মধ্য দিয়ে সমান পাস করে, সেইভাবে কিন্তু এটা করা হয়। যাই হোক, তো এই যে রোধ যথাক্রমে 20 ওহম 40 ওহম আছে, মানে এর যদি একটা ছবি আঁকি আমি, কিরকম হয়, এরকম একটা রোধ, এটা এই এখান থেকে একটা, এবার সার্কিটটা তৈরি হচ্ছে, একটা ছোট একটা বড় থাকে, একটা উচ্চ একটা নিম্ন, এইভাবে দেখানো হয়। কারেন্টটা এইভাবে যাচ্ছে, এইভাবে ভেঙে গেল, তাহলে সবার মধ্য দিয়ে সমান তড়িৎ প্রবাহিত হলো। একটা 20 একটা 40 বললাম, এইভাবে কারেন্টটা গিয়ে আবার এইভাবে রোটেশনটা হচ্ছে। যাই হোক, তাহলে এই যে সমান্তরাল সমবায় যদি থাকে আমরা তখন কি করি? রোধের সমবায়টা এইভাবে বার করি, 1/R1 প্লাস 1/R2। তুল্য রোধটা আমরা যদি আর ধরি, তাহলে এখানে ক্যালকুলেশনটা এইভাবে করতে হবে। তাহলে এখানে ক্যালকুলেশনটা কি হবে? আমি একটু সময় নিচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা বুঝতে পারো যারা নতুন আছো। তাহলে আমাদের বার করার উদ্দেশ্য হচ্ছে আর, তোমাকে বার করতে হবে আর। এখন ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা এইভাবে লিখছি, যদি আমরা R1টা ধরি 20, R2টা ধরলাম 40। একদম সিম্পল ডেটা দিয়েছি যাতে তোমাদের ক্যালকুলেশনটা বুঝতে পারো এবং ঘটনাটা বুঝতে পারো। তাহলে এই যদি ক্যালকুলেশন করি, 40 লসাগু হবে, 2 + 1 মানে 3 × 40। কিন্তু এই 3 × 40 মানে হচ্ছে 1/R, কিন্তু তোমাকে বার করতে হবে আর।
তাহলে এখান থেকে আমরা আর কত বলবো, আর হচ্ছে 40/3, মানে হচ্ছে 3 13 39, 13.33। ঠিক আছে, আচ্ছা উত্তর কি হবে তাহলে? অপশন সি হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর যদি শ্রেণীতে হতো, দুটো সমবায় হয় রোধের, আমি আরো একটু বলে দিচ্ছি। রোধের ক্ষেত্রে আমরা ইন জেনারেল দুটো সমবায় হয়। যদি এইটা শ্রেণীতে থাকতো, শ্রেণীতে হলে কি হতো, আর ইকুয়াল টু R1 প্লাস R2 হতো, ডিরেক্ট যোগ হতো। শ্রেণী সমবায়ে থাকলে ডিরেক্ট যোগ করলে হয়ে যেত, বাট এটা বলেছে সমান্তরাল সমবায়, তাহলে এইভাবে আমাদের ক্যালকুলেশনটা বার করতে হবে। একটি পরমাণু থেকে বিটা কণা নির্গত হলে কোন ঘটনা ঘটে? একটি পরমাণু থেকে বিটা কণা, দেখো আলফা বিটা গামা আমরা জানি, তেজস্ক্রিয় কণা আছে, তেজস্ক্রিয় রশ্মি আছে। তো আলফা বিটা কণা যদি নির্গত হয় তাহলে কোন ঘটনা ঘটতে পারে? ধরো একটা পরমাণু এক্স লিখলাম, এখানে লিখলাম কথার কথা 10, এখানে লিখলাম ধরো 25, এখান থেকে মাইনাস করলাম বিটা কণা, বিটা এইভাবে লিখি, তাহলে রেজাল্টটা কি পাবো? দেখো বিটা কণা মানে কি? বিটা কণা মানে হচ্ছে, বিটা মানে কি আমাদের জানতে হবে। তাহলে বিটা মানে হচ্ছে ইলেকট্রন -1 0। তাহলে এই জায়গা থেকে আমরা যেটা পাচ্ছি, ধরো এক্স একটা পরমাণু, এই 10 25 রয়েছে, মাইনাস ইলেকট্রন ভর 0, এখানে প্রোটন -1, মানে এটা -1 মানে নেগেটিভ চার্জ বোঝাচ্ছে। তাহলে যেটা ঘটনা ঘটে, এখানে এই প্রোটন যেই চেঞ্জ হয়ে যাবে, প্রোটন সংখ্যা এক্স এর জায়গায় অন্য কিছু একটা হয়ে যাবে, এটা ওয়াই ধরলাম, এখানে 10 -1 মানে হচ্ছে আর 25 প্লাস 25 -0, 25 - 0, ঠিক আছে। তাহলে যেটা পাবো ওয়াই, এটা 11 পাবো, এটা 25 পাবো। তাহলে এখানে পাচ্ছি কত? এখানে পাচ্ছি 11, একটা প্রোটন বেড়ে গেছে, পরমাণুর প্রোটন সংখ্যা বাড়ে। তো এখানে কটা বিটা নির্গত হয়েছে আমরা জানি না, তাহলে প্রোটন সংখ্যা বাড়বে। এটা হচ্ছে ম্যাথামেটিক্যালি দেখালাম। যতটা বুঝতে পেরেছো ঠিক আছে, ব্যালেন্সটা আমরা আবার অন্য ক্লাসে বোঝাবো। ঠিক আছে, একদিনে সব বোঝা যাবে না, বুঝতে পারবে ক্লাস করতে করতে। নিচের কোনটি স্কেলার রাশি? স্কেলার ভেক্টর কোয়ান্টিটি তোমাকে চিনতে হবে। স্কেলার রাশি যাদের শুধু মান আছে বাট অভিমুখ নেই, শুধুমাত্র মান আছে, ডিরেকশন বলে কিছু থাকবে না, শুধু মান আছে, তারা স্কেলার রাশি। ত্বরণ মানে তুমি একদিকে যাচ্ছ, একটা অভিমুখ থাকবে। সরণ মানে একটা অভিমুখ থাকবে। বেগ, সেটা অভিমুখ থাকবে। দ্রুতি, এর কোনো অভিমুখ নেই। দ্রুতি মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। ইংরেজিতে দ্রুতির ইংরেজি হচ্ছে স্পিড। কতটা দূরত্ব তুমি অতিক্রম করেছো, সময় কতটা লেগেছে, এটাকে বলা হয় দ্রুতি, ইংরেজিতে বলা হয় স্পিড। এটি একটি স্কেলার রাশি, বোঝা গেল? আর বেগ মানে হচ্ছে সরণ বাই সময়। বেগ মানে হচ্ছে কোন দিকে সরণ, যেহেতু ভেক্টর রাশি, সরণকে আমরা যদি সময় দিয়ে ভাগ করি সেটা আবার পাচ্ছি বেগ। আর ত্বরণ মানে বেগ বাই সময়। দেখতে পাচ্ছ একদম পরপর বলছি আমি, ওকে। জলের আপেক্ষিক তাপ বেশি হওয়ায় কোন ঘটনা ঘটতে পারে? এখানে দেখো 30 মিনিট প্রায় হয়ে গেছে, আমরা এখানে ক্লাস 20টা কোশ্চেন করে এন্ড হব, শেষ করব। জলের আপেক্ষিক তাপ বেশি হওয়ায় জল খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় না, জল খুব তাড়াতাড়ি গরম হয় না, ঠান্ডা হতে বেশি সময় নেয়। অর্থাৎ জল যদি গরম থাকে ঠান্ডা হতে বেশি সময় নেবে, বা ঠান্ডা থাকলে গরম হতেও বেশি সময় লাগবে। 2032 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? তো অলিম্পিক গেমসের যে শিডিউলগুলো আছে বা পরপর কোথায় কোথায় হবে, সেগুলো কিন্তু আমি বহু ক্লাসে আলোচনা করেছি।
32 সালে কোথায় হবে, তার আগে 28 সালে আছে, 2028 সালে কোথায় হবে, লস অ্যাঞ্জেলস যেটা ইউএসএ তে, এবং 2032 সালে ব্রিসবেন যেটা অস্ট্রেলিয়াতে হবে। খেয়াল রাখতে হবে। মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় নিম্নের কোথায়? মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। যকৃত মানে লিভারে। চিংড়ির রেচন অঙ্গের নাম কি? চিংড়ি মাছ যেটা আমরা বলি চিংড়ি, এর রেচন অঙ্গ নাম কি? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আছে। উত্তর হবে গ্রিন গ্ল্যান্ড বা সবুজ গ্রন্থি। ঠিক আছে, তো আমাদের এই রেল ফাউন্ডেশন আছে, পাশাপাশি নতুন ব্যাচ কম্বাইন্ড ফাউন্ডেশন, যারা কিছু ভাবছে একদম প্রথম থেকে দেখব, লাইভ ক্লাস দেখব, তাদের জন্য এই ব্যাচটা নিতে হবে। নতুন উদ্যমে আবার শুরু হচ্ছে নভেম্বর থেকে। ঠিক আছে, এটা তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম আজকে, এবং যে কটা প্রশ্ন হয়েছে, বাট আলোচনা আমরা অনেকগুলো করেছি, বিষয়গুলো মনে রাখতে পারলে অনেক। ঠিক আছে, অল্প সময় অনেক কিছু আলোচনা হয়েছে, অনেক বিষয় আছে যেগুলো তোমরা জানতে না বা অনেকে জানো, অনেক বিষয় রিভিশন হয়েছে। আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ওকে, টাটা, বাই।